আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আমরা আছি রাঙ্গামাটিতে। হোটেল থেকে মাত্র বের হইলাম। পাম্পে থেকে তেল ভরবো, তারপরে যাব হলো রূপসী ঝর্ণাতে, সীতাকুণ্ড। তো নতুন আরেকটা ব্লগে বাউন্ডুলে বুলবুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলুন যাওয়া যাক রূপসী ঝর্ণা। এখন আপাতত আমি লিড দিচ্ছি রাঙ্গামাটি শহর থেকে গ্রুপটাকে বের করার জন্য। সামনে গিয়ে হয়তো আবার শাকিলকে দিয়ে দিব। আমরা কালকে এই সাইড থেকে আসছিলাম খাগড়াছড়ি, এখন এক সোজা চলে যাব। এটা হচ্ছে রাঙ্গামাটি গেট। রাঙ্গামাটি ঢুকার আগে প্রত্যেকটা মোড়ে মোটামুটি দু একটা মোড় মিস আছে, গ্লাস দেওয়া আছে। যারা এই গ্লাসের জিনিসটা বুঝে তাদের জন্য মোড়গুলি মানে কন্ট্রোল করা খুবই সহজ। কারণ হচ্ছে যখনই আমি গ্লাসে দেখব ওই পাশের কোনো বাইক আছে কিনা বা গাড়ি আছে কিনা স্পষ্ট বোঝা যায়। বান্দরবনে পাইছি কিনা ভুলে গেছি, মনে নাই, কিন্তু রাঙ্গামাটি আছে এটা শিওর। কারণ কয়েকটা মোড় বাদে ম্যাক্সিমাম মোড়েই এরকম গ্লাস দেওয়া আছে। আমার গাড়িটা আজকে সুবিধা দিতেছে না, সকালবেলা স্টার্টই হয় নাই। আমার ভ্যালভে মনে হচ্ছে কোনো একটা সমস্যা, লিকেজ করতেছে, এই জন্য সকালবেলা স্টার্ট দিতে দেরি হয়েছে। আমরা হোটেল বিরতি দিয়ে দিচ্ছি রাউজানে, কারণ হচ্ছে 9:19 বাজে। ক্ষুধা লেগে গেছে আসলে, সবাই কেউ কিছু বলতেছিল না। পরে আমি নিজেই ব্রেক দিয়ে দিলাম, আমার ক্ষুধা লাগছে। আমরা এখন হাটাজারি ক্রস করতেছি, ক্যান্টনমেন্টের সামনে দাঁড়ায় রয়েছি। বৃষ্টি খুব ঝামেলা করতেছে আজকে। এই পর্যন্ত প্রায় 3 জায়গায় আমরা দাঁড়াইলাম। এখন আছি লিঙ্ক রোডে। লিঙ্ক রোডের আগ পর্যন্ত বৃষ্টিতে ভিজলাম। এখন আবার পুরা রৌদ্র, রৌদ্র কি কড়া রৌদ্র। প্রথম যাচ্ছি, কি অবস্থা জানি না। আমি এদিক দিয়ে ঢুকাই দিলাম, দেখি কপালে কি আছে। ঝিরিতে চলে আইছি। বামে না ডান দিকে কে জানে। মনে হয় তো ডানে। এত ইজি, আল্লাহ ভরসা।
পানি কতটুকু? এদিকটা উঠাই দেব, এদিকটা যাওয়া যায় না? হ্যাঁ, ও আচ্ছা, ওইখানেই নেব আমি। ও এইখানে নামানোটা কষ্ট মনে হচ্ছে। বেশি করতো গাড়ি নিয়ে এই পর্যন্ত দইব কোমর, এর বেশি না, এর বেশি না। না না, বাইক নিয়েই যাব। ওই দিকটা নিলাম না, কারণ মনে হচ্ছে ওই দিকটা বৃষ্টির কারণে কাদা হয়ে রয়েছে প্রচুর। এই দিকটা একটু ট্রাই করে দেখি কোনোভাবে। পানি কতটুকু কিভাবে বুঝবো? এখানে তো মনে হচ্ছে পানি বেশি। ওই দিকটা হচ্ছে পিচ্ছিল, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর, নামানোর কোনো ভাব নেই। এই দিক দিয়ে নামাই দিয়ে দেখি পানি কতটুকু হয়। ঘাটায় পড়লে পড়বো, সাথে অনেক লোক আছে, বাকিটা আল্লাহ ভরসা। উঠা পড়ছি। এদিকটা গর্ত কিনা, এই যে এইটা হলো পিচ্ছিল, বৃষ্টির কারণে আমি এই দিকটা ধরলাম। হয়ে গেছে ইনশাল্লাহ। চলো ওই স্ট্যান্ডাই পেয়ে গেছে, দাঁড়াও। আমার বন্ধু সুমনকে নিয়ে নিচ্ছি। দুইজনই যাব। এই গাছ এনে পানি বেশি নাই মেন যাবো, বউ তুমি যেদিকেই হোক, তুমি কষ্ট করে হাইটা যাইবা, চলো যাই। কাদা টাদা যাই হোক, হ্যাঁ নামো বন্ধু। এদিক দিয়ে নামাইতে হবে। ও রাস্তাটা খারাপ না, এই বাইকের জন্য খারাপ না, কারণ এই বাইকটা তো বানানোই হয়েছে অফরোডিং এর জন্য। কাছাকাছি কি চলে আসলাম? হ্যাঁ ওয়াও,
এই সেই ঝর্ণা। খুব ইজিভাবে এখানে চলে আসলাম। আমার কাছে তরুবাই যেটুকু দেখাইছিল বা যেই টাফ রাস্তাটা, ওইটা আসলে টাফ, কারণ খাল থেকে উপর থেকে খালে নামাটা এবং বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পিছলা ছিল। আমি আমি ঝিরিপথ ধরে চলে আসছি। এটা কোনো ব্যাপারই না, যারা অফ রোড বাইক চালায় তাদের জন্য আসলে এটা কোনো ব্যাপার না। অবশেষে চলে আসলাম। এ হচ্ছে আমি, আর এ হচ্ছে আমার বাইক পঙ্খিরাজ, বাউন্ডলের সাথে পঙ্খিরাজ।